এসো দেখে নিই বিভিন্ন প্রকার ফলের ভোজ্য অংশ ঠিক কোনগুলি। সঙ্গে সঙ্গে আমরা দেখে নেব সেই সব ফলের প্রকৃতি বা ধরন ঠিক কী। আঙ্গুর হলো বেরি ধরনের ফল, যার ভোজ্য অংশ হলো পেরিকার্প ও অমরা। ফুল থেকে ফলে রূপান্তরিত হওয়ার সময় একটিমাত্র ফুলে ছড়িয়ে থাকা অসংখ্য ডিম্বাশয়গুলি একত্রিত হয়ে গঠিত হয় আতার মতো ফল, তাই একে বলা হয় ইটারিও অফ বেরিজ। এর ভোজ্য অংশ হল পেরিকার্প। রাস্পবেরি, আনারস প্রভৃতি হল ষোড়শীস ধরনের ফল। এক্ষেত্রে পুষ্পমঞ্জরির উপর অবস্থিত অসংখ্য ফুলের বৃতি একত্রিত হয়ে ফল গঠিত হয়, তাই ভোজ্য অংশ হল বৃতি, যেগুলি প্রচণ্ডভাবে রসালো। পোম ধরনের ফল হলো আপেল, যার ভোজ্য অংশ হল থ্যালামাস। ড্রুপ ধরনের ফল আমের ভোজ্য অংশ হল মেসোকার্প। কমলা লেবু হল হেসপেরিডিয়াম প্রকৃতির, যার রসালো অমরা আমরা খাদ্য হিসাবে গ্রহণ করি। কয়েতবেল হল অ্যাম্ফিসার্কা ধরনের ফল, যার শাঁসালো এন্ডোকার্প ও অমরা আমরা ভক্ষণ করি। কলাও কিন্তু বেরি ধরনের ফল, যার মেসোকার্প আমরা খেয়ে থাকি। কাঁঠাল হল ষোড়শীস প্রকৃতির, যার বৃতি, বীজ এবং পেরিয়ান্থ আমরা কাঁচা বা পরিপক্ক অবস্থায় ভক্ষণ করে থাকি। কাজু বাদামের যে অংশ আমরা খাই তা হলো বীজপত্র এবং পেডাঙ্কল, এবং এর প্রকৃতি হলো নাট ধরনের। খেজুরও হলো অপর একটি বেরির উদাহরণ, যার ভোজ্য অংশ হলো পেরিকার্প। গম, ধান, ভুট্টা এগুলি সবই হলো শস্য, এবং এই সকল শস্যে প্রধানত সঞ্চিত থাকে শ্বেতসার বা স্টার্চ ধরনের খাদ্য, এবং সব ক্ষেত্রেই খাদ্যযোগ্য অংশ হলো এমব্রায়ো বা ভ্রূণ এবং এন্ডোস্পার্ম। ছোলা হলো লেগিউম ধরনের দ্বিবীজপত্রী শস্য, যার দুটি বীজপত্র আমরা ভক্ষণ করি। আবারও একটি বেরি হলো টমেটো, যার পেরিকার্প, মেসোকার্প ও এন্ডোকার্প সকল অংশই ভোজ্য। ডুমুর হলো সাইকোনাস জাতীয়, যার মাংস ও থ্যালামাস হলো প্রধান ভোজ্য অংশ। তরমুজ হলো পেঁপো ধরনের ফল, যেখানে একটি ফুল থেকে বিকশিত একটি গর্ভাশয়ের মধ্যেই অসংখ্য বীজের বিকাশ ঘটে। মেসোকার্প এবং এন্ডোকার্প উভয়ই তরমুজের ভোজ্য অংশ। আগেই উল্লেখ করেছি ধানের এন্ডোস্পার্ম আমরা ভক্ষণ করি, এবং এর প্রকৃতি হলো ক্যারিওপসিস ধরনের, যেখানে বীজটি খোসা, এন্ডোস্পার্ম এবং ভ্রূণ এই তিনটি অংশ নিয়ে গঠিত হয়। নারকেল হলো ড্রুপ ধরনের ফল। নারকেলের ভিতরে জলীয় অংশটিকে বলা হয় তরল এন্ডোস্পার্ম, এবং শাঁসালো অংশটিকে বলা হয় সেলুলার এন্ডোস্পার্ম। এই দুটি অংশই ভোজ্য। নাশপাতি হলো পোম ধরনের, যার মাংস ও থ্যালামাস আমরা ভক্ষণ করি। বেরি ধরনের ফল পেঁপের মেসোকার্প ভক্ষণযোগ্য। উদ্ভিদবিদ্যার জ্ঞানে পেয়ারাও কিন্তু বেরি। পেয়ারার থ্যালামাস, পেরিকার্প এবং প্ল্যাসেন্টা সকলই হলো ভোজ্য অংশ। চীনাবাদাম হলো লোমেন্টাম ধরনের ফসল, যার বীজ এবং বীজপত্র খাদ্য হিসাবে গৃহীত হয়। ভুট্টার শ্বেতসারযুক্ত এন্ডোস্পার্ম আমরা খাদ্য হিসাবে গ্রহণ করি। মটর হলো লেগিউম ধরনের শস্য, যার বীজপত্র খাদ্য হিসাবে গৃহীত হয়। লিচুর এরিল অংশটি আমরা খাদ্য হিসাবে গ্রহণ করি। তবে লিচু কিন্তু নাট ধরনের ফল, কারণ লিচুর মধ্যে শুষ্ক বীজকে শক্ত আবরণ আবৃত করে রাখে। আবারও পেঁপো ধরনের ফল হলো শসা, যার মেসোকার্প, এন্ডোকার্প এবং বীজ সকলই খাদ্য হিসাবে গৃহীত হয়। সরিষা হলো সিলিকুয়া ধরনের বীজ শস্য, যেটি থেকে প্রাপ্ত তেল এবং বীজ উভয়ই আমরা খাদ্য হিসাবে গ্রহণ করি। সবশেষে একনিযুক্ত এটারিও হলো স্ট্রবেরি, যেখানে একনিগুলির মধ্যে থাকে বীজ, আর এখানে মাংস ও থ্যালামাস খাদ্য হিসাবে গৃহীত হয়।